হোয়াটসঅ্যাপ গাইজ সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত বকুলপুর সিজন 2 এর 626তম পর্ব কবে প্রচারিত হবে এবং এই পর্বে কি ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বটিকেও মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন এবার পুলিশের লোকদেরকে দেখা যাবে তারা গুড্ডি সাহেবের কাছে গিয়ে গুড্ডি সাহেবকে জিজ্ঞাসা করবে যে আসলে কারা তাকে হামলা করতে চেয়েছিল, অর্থাৎ যারা যারা তাকে হামলা করতে চেয়েছিল তাদেরকে কেউ গুড্ডি সাহেব চেনে কিনা, অথবা কাউকে গুড্ডি সাহেবের সন্দেহ হচ্ছে কিনা। আর এইসব কথা শুনে গুড্ডি সাহেব এক কথাই বলে দিবে যে না, ওখানে যারা আমার উপর হামলা করতে এসেছিল আমি কাউকেই চিনি না এবং আমার সন্দেহের মধ্যে কেউই নেই। আর এইসব কথা শুনে পুলিশ অফিসাররা বলবে আচ্ছা, যদি আপনার সন্দেহ কেউ থেকে থাকে তাহলে পরবর্তীতে আমাদেরকে জানাতে একদম ভুলবেন না। আর এই কথা বলে ওখান থেকে চলে যাবে পুলিশের লোকেরা। আর এই ব্যাপারটি জানতে পারবে উগান্ডা যে গুড্ডি সাহেবের বাড়িতে পুলিশ এসে গুড্ডি সাহেবের কাছে এইসব জানতে চেয়েছে, কিন্তু গুড্ডি সাহেব কারোর নামই বলেনি। আর এটি শুনে উগান্ডাকে দেখা যাবে সে রাগ অবস্থায় গুড্ডি সাহেবের সাথে দেখা করবে এবং উগান্ডা বলবে এটা আপনি কোনো কাজ করলেন? পুলিশের লোকেরা যখন আপনার কাছে জানতে চেয়েছিল আপনি তখন লীলাবতীর কথা কেন বলে দিলেন না? আর এই কথা শুনে গুড্ডি সাহেব বলবে আসলে আমি একটা কনফিউশনের মধ্যে ছিলাম যে আসলে কারা আমাকে হত্যা করতে চেয়েছিল, আর এর জন্যই আমি তাকে কারোর নামই বলতে পারিনি। আমার কেন জানি মনে হচ্ছে যে বিটি ভাইয়ের লোকেরা এই কাজটি করতে পারে, আবার কেন জানি মনে হচ্ছে যে চিতা ভাইয়ের লোকেরাও কাজটি করতে পারে, আর এর জন্যই আমি দ্বিধাগ্রস্তের মধ্যে রয়েছি, আর এর জন্য আমি কারণ আমি বলতে পারিনি। তখন উগান্ডা বলবে নেক্সট টাইম যদি পুলিশের লোকেরা আপনার কাছে এসে জিজ্ঞাসা করে তাহলে আপনি সরাসরি লীলাবতীর নাম বলে দিবেন। আর অন্যদিকে দিবানন্দিনী যখন গুড্ডি সাহেবকে দেখতে আসবে তখন এই ব্যাপারটি গুড্ডি সাহেবের ওয়াইফের ভালো চোখে দেখবে না এবং এক পর্যায়ে দিবানন্দিনী যখন বলবে যে সে বকুলপুরে যাত্রাপালা স্থাপন করতে চাচ্ছে তখন গুড্ডি সাহেবের ওয়াইফ বলবে আপনি আপনার এলাকা থাকতে আপনি বকুলপুরে কেন যাত্রাপালা স্থাপন করবেন? তখন দিবানন্দিনী বলবে আমি একজনের উপর হিংসা করে বকুলপুরে যাত্রাপালা স্থাপন করব, কারণ এই বকুলপুরের একটা লোক বলেছিল যে আমাদেরকে নাকি বকুলপুর থেকে উড়িয়ে দিবে, আর এর জন্যই তার উপর আমরা জেলাস ফিল করে আমি এই বকুলপুরেই যাত্রাপালা চালাবো। তখন গুড্ডি সাহেবের ওয়াইফ তার নামটি জানতে চাবে যে কার উপর জেলাস ফিল করে যাত্রাপালা বকুলপুরে চালাচ্ছে, কিন্তু তার কোনো নামই বলবে না দিবানন্দিনী। তো ভিউয়ার্স, জানিয়ে দিচ্ছি এই পর্বটি কবে প্রচারিত হবে। বকুলপুর সিজন 2 এর 626তম পর্ব প্রচারিত হবে আগামী 3 তারিখ অর্থাৎ 3 ফেব্রুয়ারি শনিবার রাত 8টার সময় শুধুমাত্র দীপ্ত টিভি ইউটিউব চ্যানেলে।